অভিনন্দন সকলকে আমাদের এই কম্পিউটার ব্লগস চ্যানেলের মধ্যে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ত্রিপুরা রাজ্যের যে অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে যে নতুন একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, এর মধ্যে কী কী রয়েছে প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব। দেখে নেব সেই নতুন নোটিফিকেশনের মধ্যে কী কী রয়েছে এবং আপনার মধ্যে যারা ইন্টারেস্টেড রয়েছেন কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সব কিছু আমরা আলোচনা করব। তাহলে চলুন দেখে নিচ্ছি সেই নতুন নোটিফিকেশন পাতায়। এটা হচ্ছে বন্ধুরা সেই নতুন নোটিফিকেশনটা, আমরা দেখে নিচ্ছি এর মধ্যে কী কী রয়েছে। প্রথমেই বলবো, যারা অ্যাপ্লিকেশন করবেন এর জন্য প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে এবং অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাকে কী কী করতে হবে আমরা আলোচনা করব। প্রথমে আমরা দেখে নিচ্ছি তার ডিটেলসগুলো। প্রজেক্ট অ্যাসিস্ট্যান্টের জন্য যারা অ্যাপ্লিকেশন করবেন ক্যাটাগরি ইউআর মানে সকলেই এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা একটা প্রজেক্টের আন্ডার নিয়োগ করা হচ্ছে। এডুকেশনাল কোয়ালিফিকেশনে বলা হচ্ছে গ্র্যাজুয়েশন ইন বায়োলজিক্যাল সায়েন্স উইথ মিনিমাম 1 year রিসার্চ এক্সপিরিয়েন্স। যাদের এটা থাকবে না, ডিজেবল রাখা হয়েছে এমএসসি ইন বায়োলজিক্যাল সায়েন্স উইথ গুড কমিউনিকেশন স্কিল। যাদের থাকবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এক্ষেত্রে আলটিমেটলি পার মান্থ আপনি 17,000 টাকা মতো পাবেন। যারা অ্যাপ্লিকেশন করবেন তার এজ যেটা কাউন্ট করা হবে মাস্ট নট বি ওভার 35 years। 1 সেপ্টেম্বর 2021 উপর নির্ভর করে সেটাকে কাউন্ট করা হবে। টার্মস অ্যান্ড কন্ডিশনতে কিছু বিষয় রয়েছে, অবশ্যই আমি আলোচনা করব। প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশন সিলেকশন প্রসেস। আপনাদের যারা ইন্টারেস্টেড রয়েছেন আপনাকে ওয়াক ইন ইন্টারভিউতে যেতে হবে অ্যাট কলেজ অফ ভেটেরিনারি সায়েন্স অ্যান্ড AHRK নগর, ত্রিপুরা, এবং সময় দেওয়া হয়েছে প্লাস ডেট দেওয়া হয়েছে 1/9/2021 11:30। সঙ্গে বায়োডাটা পেয়ে যাবেন আমাদের ভিডিও ডেসক্রিপশনের মধ্যে। রেলিভেন্ট ডকুমেন্টস অরিজিনাল প্লাস জেরক্স কপি, সঙ্গে 2 কপি রিসেন্ট পাসপোর্টের ফটোগ্রাফ লাগবে। যারা অ্যাপ্লিকেশন করবেন এর ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করা উচিত। যেটা বলা হচ্ছে যে আপনাদের যে এঙ্গেজমেন্টটা হতে যাচ্ছে আলটিমেটলি কিন্তু চলবে এসেছে এবং পরবর্তী সময় আপনারা রেগুলার জন্য ক্লেম করতে পারবেন না। এক্ষেত্রে আপনি হয়তোবা ক্যাজুয়াল লিভটা পেতে পারবেন। সমস্ত কিছু রয়েছে, আমরা ভিডিও নিচে দিয়ে দেবো, সেটাকে আপনি সেখান থেকে চেক করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, আজকের এই বন্ধু ছিল। যদি বন্ধুরা এই সংক্রান্ত বিষয়ে কোনো ডাউটস থাকে তাহলে অবশ্যই ভিডিও চেক অন করেন। ঠিক আছে, দেখা হবে ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।